আচ্ছা, এখানে 2 পিস ক্যাপুচিনো আছে, ঠিক আছে? এটা ফিমেল আর এটা হচ্ছে মেল। একদম সুপার কোয়ালিটি পায়রা। এই যে একদম জোড়া পায়রা, ধাড়ি পায়রা আর কি। পায়রা নিয়ে গেলেই পায়রা ডিম পাড়বে, কোনো সমস্যা নেই। সুপার কোয়ালিটি পায়রা, ঠিক আছে? এটা ফিমেল আর এটা মেল। মেলটাকে আমি একটু দেখাই। এই যে এটা হচ্ছে মেল, ঠিক আছে? এই যে মেল, এটা মেল, এটা ফিমেল। ওকে, যদি কারোর লাগে, যদি কারোর পছন্দ হয় পায়রা দুটো, যোগাযোগ করবে, দিয়ে দেবো পায়রা দুটো, ঠিক আছে? একদম জোড়া পায়রা, ধাড়ি পায়রা, ডিম বাচ্চার জন্য সুপার, কোনো সমস্যা নেই। ব্রিডার পায়রা, প্রত্যেকবারে দুটো করে ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নেই পায়রার মধ্যে। ওকে, এই যে দেখো, পছন্দ হলে যোগাযোগ করো, পায়রা দুটো দিয়ে দেবো। ডিএম করবে আমাকে।